হ্যালো এভরিওয়ান, তো আজকে কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি। আজকে ফুচকা চ্যালেঞ্জ করব, দেখতেই পাচ্ছ, ভিডিও দেখে বুঝেই গেছো। তো এটা হচ্ছে ভাসুরির ছেলে, তো এ আসছে আজকে। তো দুইজনে আমরা ফুচকা চ্যালেঞ্জ করব। এখানে 12টা ফুচকা নিয়েছি। এখানে যে আছে জল, দুইজনে একটা থেকেই খাবো। এখানে আছে আলু, আর এটাও আছে ওর আলু, ওরও 12টা আমারও 12টা। তো চলো স্টার্ট করছি। আর 5 মিনিটে ফুচকা চ্যালেঞ্জ হবে। এই যে টাইমটা আমরা সেট করে নিয়েছি, স্টার্ট করে দেব, দিয়ে তারপরে শুরু করব। দেখা যাক 5 মিনিটে কয়টা মানে খেতে পারি। তো চলো স্টার্ট কর। শুরু। আগে আমি খাই হচ্ছে প্লেটটা তো আমি জিতে গেছি, তুই পারিসনি। এবার কি শাস্তি হবে? লঙ্কার গুঁড়ো। কি দিয়ে খাবি লঙ্কার গুঁড়ো? লঙ্কার গুঁড়ো, এই যে লঙ্কার গুঁড়ো ফুচকার ভিতরে ভরে, তো একে খাওয়াবো। চলো হাত ধুয়ে আসছি। তো এই যে নিয়ে চলে আসছি ওর শাস্তি।
তো ওই যে লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা, আর এই যে আলু, তো আলুর ভিতরে দিয়ে মাখিয়ে এর ভিতরে ফুচকার ভিতরে দেব। এটা হচ্ছে আজকে শাস্তি। আমি তো ভেবেছিলাম আমি মনে হয় মানে ঠকে যাবো, আমারই খেতে হবে, বেশি দেব না, চলো কমই দিই, যেহেতু প্রথমবার করছি। কম না, অনেকটাই। চোখ বন্ধ কর আর খাইয়ে ফেলে দে। চোখ বন্ধ করে খেয়ে নে। জল নিয়ে আসার জন্য জল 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 নিয়ে এসে রাখ রেডি। না না খাইয়ে দে, এমনি খাইয়ে নে। জল দিতে জাল কম লাগবে রে। না না জাল নেই, আচ্ছা জাল, জল নিয়ে আয়। চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তো যদি ভালো লাগে একটা লাইক দিও, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে রাখছি, বাই বাই, টাটা, বাই করে দে, বাই কর।